নমস্কার, আমি আমার গুরুজনদের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমি আমার ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার আবৃত্তি নিবেদন করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রঙিন। ভিড় করেছে রঙ্গমশালির দলে, কেউ বা জলে কেউ বা তারা স্থলে, অজানা দেশ রাত্রি দিনে, পায়ের কাছে পথটি চিনে, দুঃসাহসে এগিয়ে তারা চলে। কোন মহারাজ রথের পরে একা, ভালো করে যাই না তারে দেখা, সূর্য তারা অন্ধকারে, ডাইনে বায়ে উঁকি মারে, আপন আলোই দৃষ্টি তাদের ঠেকা। আমার মশাল সামনে ধরি না যে, তাই তো আলো চক্ষে নাহি বাজে, অন্তরে মোর রঙের শিখা, চিত্তকে দেয় আপন টিকা, রঙিনকে তাই দেখি মনের মাঝে। পাখিরা রং ওড়াই আকাশ তলে, মাছেরা রং খেলাই গভীর জলে, রং জেগেছে বনসভায়, গোলাপ চাপা রঙন জবাই, মেঘেরা রং ফোটাই পলে পলে, নীরব ডাকে রং মহালের রাজা, হুকুম করেন রঙের আসর সাজা। অমনি ফাগুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে, পুরনোকে রাঙিয়ে করে তাজা, তাদের আসর বাহির ভুবনেতে, ফের সেথাই রঙের নেশাই মেতে। আমার এ রং গোপন প্রাণে, আমার এ রং গভীর গানে, রঙের আসন ধ্যানে দ্বীপেতে। নমস্কার।